তো মেন আমাদের জিনিস হচ্ছে এখানে দিস ওয়ান ইজ দ্য মেন থিং। তো এটা বক্সটা আমরা একটু পিছিয়ে দিই, এইগুলোকে একটু পিছন দিকে রেখে দিই। তো হিয়ার্স কাম তো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রোহানস ব্লগ। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আবার। আর আজকের ব্লগটা তোমরা অলরেডি থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো কি হতে চলেছে। তো আজকে একটা আনবক্সিং করবো আর রিভিউ করবো। আমরা একটা নতুন কিবোর্ড নিয়েছি, কারণ আমার অলরেডি আগের যে কিবোর্ডটা ছিল জেব্রনিক্স ট্রান্সফর্মার, তো সেটা 6 বছর পুরনো। 6 বছর ওটা ইউজ করেছি, কম্বো ছিল। তো 6 বছর পর মানে ওটা খারাপ হওয়ার পর এবার মনে হলো যে একটা ভালো কিবোর্ড নেওয়া যাক, কারণ 6 বছর ইউজ করে নিয়েছি কম্বো প্যাক। তো এবার একটা ভালো কিবোর্ড নেওয়া যাক। তো আজকে ওটারই ভিডিও করছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আমি রোহান, তোমরা দেখছো রোহানস ব্লগ। আর আজকের ভিডিওটা দেখিয়ে দিই আর কি জিনিসটা দেখতে পাচ্ছ, এটা ক্রিও হাইভ। নাইস, দেখতে পাচ্ছ এটা বক্স। তো বেশি দেরি না করে চলো আনবক্সিংটা দেখিয়ে দিই তোমাদেরকে। আর আনবক্সিং এর সাথে সাথে তারপরে তোমরা সিনেম্যাটিকও পেয়ে যাবে। আর যারা যারা চ্যানেলে নতুন, আর মনে করিয়ে দিচ্ছি না, তোমরা জানো কি করতে হবে। তো ঝটঝট ওটা করে চলে এসো, তোমাদেরকে আনবক্সিংটা দেখিয়ে দিই। আনবক্সিং। তো এটা আমাদের বক্স দিয়ে দিয়েছে। এখানে কিছু স্পেসিফিকেশন দেওয়া রয়েছে, ছোটোখাটো স্পেসিফিকেশন, নাম কি নামের এ। আর এটা নিয়েছি ক্রিও হাইভ, আশা করছি দেখতে পাচ্ছ ক্রিও হাইভ। ক্রিওর ব্র্যান্ডিং এখানে দেওয়া রয়েছে, ক্রিও মেকানিক্যাল গেমিং কিবোর্ড। 400 ডেজ ওয়ারেন্টি রয়েছে। আর তার সাথে কিরমভাবে এসছিল অ্যামাজনে প্যাকেজিংটা আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি, দেখে নাও এরমভাবে প্যাকেজিংটা এসছিল। আর বক্স খুললে ফার্স্ট আমাদের এখানে ম্যানুয়াল পাওয়া যাচ্ছে একটা। ম্যানুয়ালের কোয়ালিটিটাও ভালো, কীভাবে কি কিগুলো রিমুভ করা যাবে, কি ক্যাপ রিমুভ, বা এটা হট সোয়েবল কিস, তো ইজিলি তোমরা কি খারাপ হলে চেঞ্জ করে নিতে পারবে। তার সাথে কিছু স্টিকার দিয়ে দিচ্ছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক। সাইডে এখানে কটা কিস দিয়ে দিয়েছে, কিজ আছে, তার সাথে কি রিমুভার আছে। এখানে সাইডে একটা আমাদের কেবিল চলে আসছে। কেবিলটা যতদূর মনে হয় এটা 2 মিটার্স কেবিল, যথেষ্ট লম্বা একটা কিবোর্ড ইউজ করার জন্য। নর্মালি কিবোর্ডে এত লম্বা তার আসে না। তো মেইন আমাদের জিনিস হচ্ছে এখানে দিস ওয়ান ইজ দ্য মেন থিং। তো এটা বক্সটা আমরা একটু পিছিয়ে দিই, এইগুলোকে একটু পিছন দিকে রেখে দিই। তো হিয়ার্স কাম দ্য থিং। ইয়েস, ইটস রিয়েলি কুল, দেখতে খুবই ভালো। আর কালার কম্বিনেশনটা বেস্ট আমার মনে হয়। আমি ঠিক করেছিলাম আগে যে ফুল ব্ল্যাক নেবো, ফুল ব্ল্যাক কিস, বাট এই অপশানটা অ্যাভেলেবেল ছিল, ব্ল্যাক কিসগুলো অ্যাভেলেবেল ছিল না, আনঅ্যাভেলেবেল ছিল। তো যাই হোক, তো এটা নিলাম। এটা আমার মনে হয় বেটার, কিসগুলো দেখতে যথেষ্ট সুন্দর। তোমাদেরকে কি ক্যাপসের সাউন্ড তোমাদের শুনিয়ে দিচ্ছে। এটা একটা ভলিউম নব দিয়েছে, এটা ভলিউম কমানো বাড়ানো যাবে, আর প্লাস এটা প্রেস করলে মিউট হয়ে যাবে। দ্যাটস রিয়েলি গুড স্পেসিফিকেশন উইথ দিস কিবোর্ড।
নাইস সাউন্ড। তো চলো এবারে এটাকে আমরা ইনস্টল করি আমাদের পিসিতে। পিছনে দেখতে পাচ্ছ অলরেডি এখানে দুটো হাইট অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিয়েছে, একটা বড় দিয়েছে, একটা ছোট দিয়েছে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, কারণ আমার লাইটিং অতটা বেশি ভালো না আমার রুমে, তো যতটা পারছি ততটা দেখানোর চেষ্টা করছি। 2 স্টেপ অ্যাডজাস্টেবল, রাবার প্যাডিং দিয়ে দিয়েছে দুটো, তিনটে, 5টা রাবার প্যাডিং আছে, ইজি। চলো, আর এর মেন জিনিসটা হচ্ছে কেবিলটা সি টাইপ কেবিল, ডিটাচেবল কেবিল, সি টাইপ টু টাইপ এ, টাইপ বি, ইউএসবি, দ্যাটস অল। তো চলো এবার এটা ইনস্টল করি। আমরা ইনস্টল করে তোমাদেরকে দেখাবো কিরকম লাগছে। আর এটা পুরোটাই পার কি RGB, তোমরা প্রত্যেকটা আলাদা আলাদা কি তোমরা কাস্টম লাইট লাগাতে পারবে। এর আলাদা অ্যাপ আছে, অ্যাপটা ইনস্টল করে তোমরা ইজিলি কাস্টমাইজ করতে পারবে তোমার RGB গুলো। তাছাড়াও তোমরা এখান থেকে লাইট চেঞ্জ করতে পারবে, প্লাস কাস্টম যে প্রিসেট আছে লাইটের সেগুলো তোমরা লাগাতে পারবে। এখানে ফাংশন কি টু ডেল, তার সাথে এখানে দুটো রয়েছে, এখানে লাইটের ডেনসিটি বাড়ানো কমানো, তো সব কিছুই করা যাবে। তো চলো বেশি আর না ঘাটিয়ে এবার চলো সোজা এটা ইনস্টল করি। ইনস্টল করে তোমাদেরকে দেখাই, আর তার আগে তোমাদের কিছু সিনেমাটিক দেখলাম ছোট ছোট। সো গাইজ, তোমাদেরকে যেভাবে অ্যাপটা ইনস্টল করেছি সেইগুলো তোমাদের প্রসেস দেখাবো, আর কিভাবে কি অ্যাপটা ইনস্টল করতে হয়, কিভাবে অ্যাপটা বেসিক্স ইউজেস সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমার অলরেডি অ্যাপটা দেখতে পাচ্ছ এখানে ইনস্টল করাই রয়েছে। তো চলো, ফার্স্ট তোমরা যে কোনো ব্রাউজার খুলে নিতে পারো। আমি ক্রোম খুলে নেবো। ক্রোম খুলে এখানে ফার্স্টই তোমরা আমি এখানে লিখেছিলাম ক্রিও হাইভ সফটওয়্যার। ক্রিও হাইভ সফটওয়্যারটা ওপেন করো। দেন এখানে ডাউনলোডসে গিয়ে এখানে তোমার যে মানে তুমি যে ইউজ করো যে প্রোডাক্টটা, হ্যাঁ সেটার যে তুমি মানে সফটওয়্যারটা ডাউনলোড করবে, তোমার এখানে অনেক কিবোর্ড আছে, ক্রিও হাইভ 75, ক্রিও সোয়াম, হ্যাঁ তো এগুলো সব রয়েছে। মাউসের যে আলাদা আলাদা আছে, হ্যাঁ তো সেগুলো রয়েছে। আমার এখানে ক্রিও হাইভ 98 ফুল সাইজ। তো এখানে ডাউনলোড সফটওয়্যারে যাবে ফার্স্ট। এটা একটু মাঝে সাঝে একটু টাইম লাগে ডাউনলোড হতে, তো মানে ঘাবড়াবে না, দ্যাটস নর্মাল। আমারও একটু মাঝে সাঝে একটু টাইম লেগেছিল। এখানে লোডিং নিচ্ছে। অ্যাপসটা আমার মতে যে অ্যাপটা দিয়েছে সে অ্যাপটা নট খুব ভালো, ঠিক আছে, স্ট্যান্ডার্ড নর্মাল ইউজ করার জন্য আর ঠিক আছে, হয়ে যাবে। মানে খুব বিশাল ভালো বলবো না, নর্মাল স্ট্যান্ডার্ড। ক্রিও হাইভ 75 RGB। তো এই পেজটা খুলবে। তো এখানে অ্যান্টিভাইরাস অন করা থাকলে প্রবলেম হতে পারে। তো আমি বেটার বলবো যে অ্যান্টিভাইরাসটা জাস্ট অফ করবে, করে ডাউনলোড করে ইনস্টল করে নেবে। এখান থেকে ডাউনলোড এনিওয়ে করলে ইনস্টল হয়ে যায়। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড সেই যে ক্রিও হাইভ 98 এটা আসবে। তো ফার্স্ট এখানে এরকম আসবে, এটাকে ডবল ক্লিক করবে, এরকম আসবে অলরেডি ইনস্টল। এখানে যা যা করার হয়, আর ইউ শিওর আনইনস্টল, নো। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে। যা তোমরা তো ইনস্টল করা সবাই এখন পারে, সেটা নিয়ে বড় মানে বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। তো এই জাস্ট সিম্পল জিনিস এরকম জায়গা থেকে ইনস্টল করতে হবে। আর এখানে অ্যাপটা আছে। তো এই অ্যাপের ইউজার মানে দেখিয়ে দিই। এখানে বাটন সেটিং আছে, তুমি এখানে
ফাংশন চেঞ্জ করতে পারবে, কোনো এখানে সব ফাংশন চেঞ্জ করা যায়, মাল্টিমিডিয়া কি, স্ট্যান্ডার্ড কি বাটন, এগুলো চেঞ্জ করা যায়। ম্যাক্রো ম্যানেজমেন্ট, এখানে কি স্ট্রোক কতগুলো কি না, এগুলো ইউজ করার দিতে তোমরা ঘেটে করে নিতে পারবে। মেন হচ্ছে RGB সেটিংস, এখান থেকে তোমরা আলাদা আলাদা করে সিলেক্ট করে সব চেঞ্জ করতে পারবে। এখানে কাস্টম থাকবে, যে কাস্টম, এখান থেকে কাস্টমে গিয়ে হ্যাঁ এখান থেকে অল লাইট, কমপ্লিট এক্সটিংশন, এগুলো সব তোমরা চেঞ্জ করতে পারবে, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর তোমরা যে কালার দেবে সে কালারই এগুলো হয়ে যাবে। তোমাদেরকে দেখাতে পারবো না, বাট হ্যাঁ এগুলো তোমার যে কালার দেবে সেই কালারই এগুলো হয়ে যায়। এখান থেকে কালার চেঞ্জ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আমার তো বেটার এইটা লাগে, রোল বা স্টার্সের এটা এফেক্টটা দেখতে পাচ্ছ এখানে। এখানে অনেকগুলো এফেক্ট আছে, তোমরা চেঞ্জ করতে পারো। রেন, মানে অরিজিনালি এটা কিবোর্ডে যখন দেখবে এটা দিয়ে আলাদাই লাগে দেখতে, মনে হবে যেন পুরো বৃষ্টি পড়ছে। কার্টুন, এখানে যেরকম এফেক্ট দেখছো ওরকমই হবে। এটা পুরোপুরি রেনবো এফেক্টস। আমার সব থেকে মানে বেস্ট লেগেছিল এই রোলটা, এটা বেস্ট লাগে। আদারওয়াইজ তোমরা সিঙ্গেল কালারও করতে পারবে, এটা নর্মাল এতে নিয়ে এসে সিঙ্গেল কালারও দিতে পারবে। অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, ব্লু, পার্পেল, এটা করলে মাল্টি কালার হয়ে যাবে পুরো। অথবা তোমরা এখান থেকেও কিন্তু কালার তোমরা চুজ করতে পারো, তোমরা হোয়াইটও রাখতে পারো। সেটাকে তোমার যদি মনে হয় যে আমি হোয়াইট রাখবো, হোয়াইটও রাখতে পারো। পিঙ্ক চাইলে পিঙ্ক, রেড চাইলে রেড। আর হ্যাঁ, তলার দিকে যদি নামিয়ে দাও তাহলে কিন্তু লাইট অফ হয়ে যাবে। তোমাকে রাখতে হলে ঠিক এই মিডিল করে রাখতে হবে, তবেই কিন্তু ইটস ওয়ার্ক। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটাই জাস্ট অ্যাপের মানে ইউজিং বা ইউজার্সের যেগুলো বলতে পারো তোমরা যে হ্যাঁ এরকমভাবে ইউজ করতে হয়। তো অলওয়েজ চেষ্টা করো যে সব কিছু আমার এখান থেকে ইনস্ট্রাকশন নিয়ে তোমরা স্টার্ট করো, এগুলো পেয়ে যাবে, যে আমি যেখান থেকে দেখিয়ে দিলাম ওখানে ইজিলি পেয়ে যাবে। সো গাইস, কেমন লাগলো ভিডিওটা সেটা তোমাদেরকে দেখালাম, যে ভিডিওটা রিভিউ করলাম, তো সিনেম্যাটিকও দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের ভিডিও এতটাই থাকলো, আর তোমাদেরকে তো অলরেডি দেখিয়ে দিয়েছি। তো যারা যারা স্কিপ করে গেছো প্লিজ ব্যাকে যাও, ব্যাকে গিয়ে দেখে নাও যে এর একটা পার্টিকুলার অ্যাপ আছে, অ্যাপটা কিভাবে ডাউনলোড করতে হবে সেটা আমরা দেখিয়ে দিয়েছি। আমরা নয়, আমি দেখিয়ে দিয়েছি ওটা কোথা থেকে কিভাবে ডাউনলোড করতে হবে। আর বেসিক্স কিছু সেটিংস দেখিয়ে দেবো, যেগুলো তোমরা ইউজ করে ওখান থেকে আরও কিছু মানে তোমরা একটু ঘেঁটে বার করে নিও। ওতে অনেক কিছু এফেক্টস পাবে, পার্টিকুলার একটা কিজ তোমরা ইজিলি RGB এফেক্ট দিতে পারবে। তো সেগুলো এফেক্ট তোমরা ঘেঁটে একটু বার করে নিও, অতটা দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো অতটা দেখাচ্ছি না। তো আজকের মতো ভিডিও এতটাই থাকলো, তোমাদেরকে যা দেখানোর দেখিয়ে দিয়েছি, সিনেম্যাটিক ভিডিও রিভিউ। আর এবার ইউজ করার যে রিভিউ থাকবে সেটা পরে আমি শর্টসে দিয়ে দেবো কিছুদিন ইউজ করে, কারণ কিরকম কি আমার রিভিউ আসছে ডিটেলড, তো সেগুলো তোমার শর্টসে পেয়ে যাবে। আর আপাতত আজকের মতো এখানেই শেষ করছি। তো চলো, তোমার সাথে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন শর্টস নিয়ে বা নতুন স্ট্রিম নিয়ে। তো যারা যারা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা লাস্ট অব্দি এতক্ষণ দেখছো প্লিজ লাইক করলে আমাদের একটু মোটিভেশন বাড়ে, আর এরকম নতুন নতুন ভিডিও আনার জন্য একটা মোটিভেশন আমার জন্য থাকে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন। আর আপাতত স্টে সেফ, টেক কেয়ার অ্যান্ড বাই বাই। I think the girls with their nails done now.